আমরা এখন আছি ডেঙ্গারখাড়া ব্রিজ। Nah, kok pergi saya kok pergi. Sasa. সুন্দর। আমরা প্রতিদিনই আই ডেঙ্গারখাড়া ব্রিজ, খুব সুন্দর এলাকা, উপভোগ করা লাগে, খুব মজা লাগে বাতাস। দৌকা মাছ, দেশি মাছ এটা। সিংসাপুর ইউনিয়নে পড়ছে না? না, ওই মনে হচ্ছে আলম দিতে আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টি কত না সুন্দর, শব্দ হইলে কি আমরা আদম লাগে।